यो व्हाट्सअप गाइस, कैसे आप सभी लोग, वेलकम बैक टू अनदर वीडियो। तो आज हम तो आज के আমরা খেলবো পকি অ্যাপ্লিকেশন থেকে একটা দুর্দান্ত গেম। দেখতে পাচ্ছ আমি এখানে আস্তাটি গেমের উপর ট্যাপ করে দিলাম, আর সেটা হচ্ছে ড্রাইভ মোড বাই ফ্যান কোড। চলো বন্ধুরা, আজ আমরা তাহলে খেলি ড্রাইভ মোড। লেটস প্লে নাও। Rock from top and touch the black button to exit full screen. Don't worry. আচ্ছা, ড্রাইভ ম্যাড এটা এখন লোডিং হবে। ফ্যান ক্যাট, চলো ভাই তাড়াতাড়ি লোডিং হয়ে যাও আমার সব বন্ধুরা। ভাই শোনো, ভিডিওটা যারা এখন এখানে বসে বসে ভালোভাবে অনেক সুন্দরভাবে এনজয় করছো, পরে কি নিচে যে রেড কালারের বাটন আসছে না, সেটাতে সাবস্ক্রাইব করে দাও। ফার্স্ট গিয়ার উপরে উঠে চলো ভাই, আমাদের কার দুর্দান্তভাবে উপরে যাচ্ছে আর সুন্দরভাবে জিততে গেল। রেস নেক্সট লেভেল, আমরা নেক্সট লেভেলে চলে এসেছি। এখানে করছে ব্যাক আপ, চলো ভাই পিছনে একটু। ও ও ও ও ও ভাই যেভাবে নেক্সট লেভেল প্লিজ। ব্ল্যাক স্ক্রিন থেকে রো ব্রিজ, চলো ভাই রো ব্রিজে কী হতে চলেছে। ও ও ও মাগো ভাই ভাই ভাই, ডাবল ডাবল ডানা না, একটু পিছনে একটু পিছনে একটু পিছনে। ফেল ইন ব্লু। বেশি স্পিড করা যাবে না, দাঁড়াও দাঁড়াও, এটা এটা আস্তে আস্তে, এটাকে একটু আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। এবার এখান দিয়ে একটু কামন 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 কামন, ইয়েস ইয়েস ইয়েস, জিততা। Yeah, I am serious. চলো র্যাম্প আপ, আস্তে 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 বাই। আস্তে অনেক জোরে হওয়া হচ্ছে। চল ফুল স্পিডে গিয়ার মারো, আর একদম ফুল স্পিডে আমি। ও ভাই কি ছিল সুন্দর একটা জাম্প আর ব্যাক ফ্লিপ মিক্সচার। লিম্বো লেজার, দেখতে পাচ্ছি আমাদের গাড়িটা একটু লম্বা হয়ে গেছে, দেখা যাক এটা কী হয়। আর হ্যাঁ, এই ভিডিওর লাইক টার্গেট 500। চলো ভাই বেশি কথা না বলে এবার গেমে যাই এখান থেকে। আর হুমাগো এটা কি ভাই, ডোন্ট ট্রাই এট। আরে ভাই এটা হুমিকে ট্রাই। এটাকে কীভাবে তোলা যায়, আমার কাছে একটা আইডিয়া এসেছে, আর সেটা এক্সিকিউট করে দিলাম। চলো ভাই এক্সিকিউট করে আছে, মানে একটা স্লোগান দেও তো, মাই সুপার পাওয়ার। ইয়া, এটা কি লেভেল আপ টিপ ওভার, টিপ ওভার। এটা তো আরে সর দাদা, আরে আরে ভাই, নট অ্যাজ এক্সপেক্টেড। একটা ধাক্কা পরে যান আপনি, পড়েন। এবার আরেকটা ধাক্কায় উঠো উঠো উঠো। আচ্ছা পিছনে আস পিছনে আস, হয়েছে। এবার যা। উইন্টার ইজ কামিং। এটা জোরে ধাক্কা, আরেকটা ধাক্কা। ভাই কি ভাই, চাকা ভেঙে গেছে, ডিসঅ্যাপয়েন্টেড। ওয়াই, পিছনে আসো ভাই। হ্যাঁ এবার আরেকটা, আবার পিছনে, আবার গিয়ে আরেকটা, আর এবার পুরো আমাদের উপর। নাম নাম নাম, হ্যাঁ বাইরে কি চাকায় আটকে দিল। চাকা ফুল স্পিডে পুরা দমে যাচ্ছে, আর আমি চাকা আটকে দিয়েছে। দাঁড়ো রেট্রি, ড্রাইভ মেট রেট্রি করলাম। রেসুম ইয়া, প্রথম দু পায়ে, এবার নেবে। আরে যা না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই সব জায়গা ভেঙে গেল, যাবো কি ভেবে। স্কিপ লেখার অপশন আসছিল, আমি এটা টিপস দিতে চাই না, কারণ তোমাদের ভাই ফাইনালি রাস্তা বানিয়ে নিয়েছে। ভাই এই লেভেলটা অনেক কঠিন ছিল, ক্লাসিক ক্লাসিক লেভেলের। লেভেল 7 স্ম্যাশ হিট, চলো দেখা যাক স্ম্যাশ হিটে কী হয়। আর আমরা এখানে ট্রাক্টর, ও দুইটা দেওয়াল, 2 নম্বর দেওয়ালকে পুরো স্ম্যাশ, তৃতীয় চতুর্থ সবাইকে স্ম্যাশ পঞ্চম। ভাই ভাই একটু বেশি জোরে হিট কার কারণে দেখলে কি একটা হলো। চলো ভাই লেভেল 8 স্কোয়ার হুইলস। ও এবার আমরা স্কোয়ার হুইলসের, আরে ভাই এটা তো অনেক ভয়ঙ্কর। রেইনি ডে, ভাই এটা কি স্কোয়ার হুইল, অনেক কঠিন হবে। হ্যাঁ
সামনের চাকাগুলো বেশি লাফায়, এটা অনেক আগে আস্তে আস্তে পিছনে নিতে। আরে ভাই একদমই ডু নট সি দ্যাট কামিং। হ্যাঁ, উপরে চাকাগুলোকে নড়তে দাও, তুমি শুধু তোমার পিছনের চাকাগুলোকে কন্ট্রোল করে আগাও, হয়ে যাবে। চলো ভাই আস্তে আস্তে আমি ট্যাপ করলাম। চলো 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 ভাই, চলো সুন্দর করে চলো। হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটা ব্রিজ ভাই, রেডি গ্লাভ। স্কিপ ভাই, এটা স্কিপ ভাই, কিচ্ছু বুঝলাম না কি দিয়ে দিল। উইল বি ব্যাক আফটার দিস শর্ট ব্রেক। আর ভাই লোডিং তো যা কি একটা হাত নাচতেছে, এটাকে আমি কিছু। চলো ভাই আজকের ভিডিও এ পর্যন্তই খতম। পয়সা হজম এ পর্যন্ত খতম আজকের ভিডিও চলবে ভাই, এখনই চলবে ভাই, আজকের ভিডিও চলবে ভাই, কোনো স্টপ ফপ নাই। লেভেল 9-এ চলে এসেছি, লুপ দা লুপ। মানে এখানে এবার এখানে গোল ভাই। লেভেল 8টা অনেক কমপ্লিকেটেড ছিল, স্কোয়ার হুইলস। লেভেল 10 ড্র ব্রিজ। চলো ভাই ড্র ব্রিজ ড্র। ও ওয়াই ভাই, এটা কি ছিল? টেক এ ডিপ ব্রেথ, আস্তে আস্তে আস্তে, একটা ধাক্কা, একটু থামো। এবার আস্তে আস্তে চলো, এই ধাক্কা, চলো এটাকে ধাক্কা দাও, এই ধাক্কা। পড়তেছে না, তারা ওইটাকে ফালাবো আমি আস্তে আস্তে আস্তে, চক্কর। আর এই যে চলো আগাও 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 আগাও, কামন কার, কামন কামন, কিপ ক্ল্যাম। আচ্ছা, আমাদের শান্ত এই গেমটা ইয়ে করতে হবে। তুই আগা, ফুল স্পিড, এ গেল একটা টক্কর, আরেকটা টক্কর, ফুল স্পিডে বাইরে বাইরে, একে এবার এটাকে আরেকটা জোরে টক্কর। এবার বেশি বেশি, চলো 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 চলো, পিছনে পিছনে আসো, দাঁড়াও, এটাতে আমি একটা সুন্দর জাম্প লাগাবো। আর এবার আমি দুর্দান্ত, চলো জাম্প ভাই। এবার বুঝিয়েছি উইনিং স্ট্রিক, সুন্দর এটা পেলাম। লেভেল 9 রকেট কার, যদি আমি লেভেল 10 এটা আমার জন্য ভাই রকেট কার হয়ে গেছে। এটা আমার জন্য লেভেল 10 হবে, কারণ আমি লেভেল 11 মানে লেভেল ইয়া করার জন্য ফুল স্পিডে। গেম ওভার ভাই, এটা কি ছিল? সিঁড়িগুলো আমার একটু ইয়া করে দিল। হ্যাঁ এটা বের, এটা হয়ে যা হয়ে যা হয়ে যাও। হ্যাঁ এবার এখানে জাগাও, ফুল স্পিডে যাব। চলো ভাই ফুল স্পিডে চলে যাই, আর সুন্দর ব্যাক ফ্লিপ পানিতে, ফেল। পরীক্ষার মতো বের করলাম আস্তে আস্তে আস্তে। এই একটা চাকা পার হয়ে যায়, এখানে পার হয়ে যা। হ্যাঁ 2 নম্বর জায়গাটাও পার হয়ে যা, এখান দিয়ে গেলাম। এবারে এখানে আসলাম, এখান থেকে নিচে, আরে ভবিষ্যৎ। ও প্রো গেমার ভাই, প্রো গেমার আমি। লেভেল 12 ফ্লিপ ভ্যালুট, লেভেল 12 ফ্লিপ ভ্যালুট। আর এখানে এটা কি? আচ্ছা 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 বুঝেছি, সিঙ্গুলার, এবার বুঝছি। খুব স্পিডে যেতে হবে হয়তো বা। লেভেল 13-এ চলে আসলাম সোজা, দুর্দান্ত সুন্দর জাম্প, আরেকটা জাম্প, আর আরেকটা জাম্প, সুন্দরভাবে প্রায় কয়েকশোটা জাম্প, লুজিং স্ট্রিক ভাই। সুন্দর ছিল, একটা সুন্দর জাম্প, আরেকটা সুন্দর জাম্প, আরেকটা জাম্প, আর একটা লম্বা জাম্প, আর এখানে একটু স্টপ ইন দ্য ওয়ে। ও আচ্ছা, ওখানে তুমি ল্যান্ড করে তবে অ্যাজ ইফ কি অ্যাজ ইউ ক্যান ডু ইট বল ভাই। আগের লেভেলটার
এ লেভেলটার আগে যে লেভেলটা ছিল, ওই লেভেলটার আগে যে লেভেলটা ছিল, ওখানে আমাকে বলা হয়েছিল প্রো গেমার। তো প্রো গেমাররা প্রোই হয়। আচ্ছা, রিয়েলি রিয়েলি ভাই, প্রো গেমার আমাকে যেহেতু বলে দিয়েছো, এখন তোমাদের বাইরে করে দেখাবে আমি প্রো গেমার নিজের প্রুফ করব। আর দুর্দান্ত জাম ছিল। চলো আস্তে আস্তে গাও, আস্তে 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 গাও। জি, সিম্পল, ফার আউট। প্রো গেমার সবসময় প্রো গেমার হয়। হাইপার কার, চলো হাইপার কারের মতো জাম্প, আরেকটা জাম্প, কিরে কিরে কি স্পিড ব্রেকার, এই যে 3টা স্পিড ব্রেকার, আর এবার একটা স্পিড ব্রেকারকে পার করে দিয়ে সোজা। দ্যাট উইল ডু। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা পছন্দ হয় ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগে ভিডিওটিকে শেয়ার।